समस्तंकु जय जीशु। कृष्णंक ठारे प्रिय भाई और भणी माने आम माने सुनी अछु जे समग्र कैथोलिक मंडली रे सिनोड वर्ष आरंभ हेबाकु जाउछ। यथार्थ रे आम पुण्य पिता पोप फ्रांसिस गत 2015 मसीह रे एहा से इच्छा प्रकाश करथिले एवं गत वर्ष से कहिले जे आगामी 2022 रे जो सिनोड हब से सिनोड को आम माने एक भिन्न उद्देश्य रे बा एक अलग उद्देश्य रे आम माने आरंभ करिबा। तेबे तेणु पुणे पिता फ्रांसिस समग्र कैथोलिक मंडली को एही संवाद दे कहिले जे आगामी 2023 अक्टूबर रे आमानकर जो सिनोड हब ताहा सिनोड उपरे हब। तेणु आपण मानकु मु एही सिनोड विषय रे आपण मानकु कहिया को चाहे। सिनोड रो अर्थ कोन? सिनोड दुईटी ग्रीक पदरु आसी। प्रथम हैला सुन जार अर्थ हैला एकत्र बा एका संगे। द्वितीय पद हदस जहार अर्थ हैला पथ बा रास्ता। तेबे ए दुईटी पद मिसेले आमे बुझी परिबा जे सिनोड रो अर्थ हैला एकत्र यात्रा करिबा बा रास्ता रे एका संगे जीवा। तेबे पुण्य पिता पोप फ्रांसिस एही थीम बा एही मूल विषयटी को काहीकि बाछिले? आपण माने समस्त जानिसंती जे आजिकालिका दुनिया रे अनेक परिवर्तन होउछ। सेथि मध्यरु केते विषय मु आपण मानकु कहि दउछि जे लोकंक मध्यरे शत्रुता, देश देश मध्यरे युद्धकालीन परिस्थिति, गरीब मानकर संख्या वृद्धि होउछि, जणे अन्य जणक प्रति संवेदनशील होउ नाही, घृणा मनोभाव अछि। तेबे एही परिस्थिति रे आमे ख्रिस्टियन मंडली हिसाब रे आमे केमिति प्रभुंकर वाक्य जहाँ कि प्रेमर वाक्य सेही वाक्यटिकु लोकंक मध्यरे पहुँचे पारिबा? तेणु पुणे पिता चिंता कले जे आसंता जो सिनोड हब बा बिशप मानकर जो महासम्मेलन हब सेइटि आमे माने चिंता करिबा जे केमिति आमानकर मंडली को आमे एही पृथ्वी रे बा आजिकालिका दुनिया रे एक सुंदर दिग्दर्शन देबा। आपण मानकु मु कहि रखुछि जे आम कैथोलिक मंडली रे आरंभरु वर्तमान सुधा 21 एही भली सिनोड बा काउंसिल घटि जाय अछि। प्रथम थिला काउंसिल ऑफ नायसिया जहाँ 325 ख्रीष्टाब्दरे होइथिला, तापरे एफेसस, तापरे काल्सेडन, तापरे आसिला मानकर ट्रेंट, तापरे आसिला वाटिकन 1, वाटिकन 2 ए किछि मूल आमानकर काउंसिल गुडाक होइथिला जोठिकि मंडलीर मुख्य विषय विश्वासर विषय उपरे से माने चर्चा कले एवं मंडली को एक सुंदर दिग्दर्शन देथिले। तापरे आमे अनद सुसमाचार रे पढ़ुछु एक्ट्स ऑफ द अपोसल प्रेरित मानकर कर्म ग्रंथ रे 15 अध्याय रे लेखाइछि जे केमिति जेरुसलम रे शिष्य माने से मानकर प्रथम सिनोड बा बैठक करथिले जोठिकि विश्वासर मूल विषय उपरे से माने चर्चा करथिले। तेबे आजिकालिका दुनिया रे आमर विश्वास को आमे केमिति आमे आम जीवन रे व्यवहार करि परिबा, जीवन रे बंचे परिबा, सेति पय बोली करि से एही वर्ष को घोषणा करिसन। तेणु एही आसंता काली कि तार अर्थ अक्टोबर 10 तारीख दिन पुणे पिता रोम रे एही वर्ष को से उद्घाटन करिवे एवं से मध्ये आमन को आदेश देछंती पृथ्वीर समस्त डायसिस जते आमन पर अछि सेही डायसिस रे 17 तारीख ता मध्ये गोटे रविवार सेही दिन रे आमनकर सिनोड वर्ष आरंभ हबो। तेबे एही सिनोड वर्ष आमनक पय एक आशीर्वादर वर्ष। तेणु मु आपण मानकु अनुरोध करोछि जे आपण माने एही सिनोड कार्यक्रम रे सक्रिय भाव रे अंश ग्रहण करन्तु। सिनोड समय रे आमनकर कोन करिबा आवश्यक? सर्वप्रथमे जेतेबेला आमे सिनोड बा बैठक आमो पारिस रे हो, आमो ग्राम रे हो, जेतेबेला आमे बसु सेही समय प्रभुंकर वाक्य पठन करिबा एवं प्रभुंकर वाक्य पठन करी आमे किछि समय नीरव रही आमे सुनिबा पय चेष्टा करिबा जे सेही वाक्य मो अंतर रे कोन कहछि एवं सेही वाक्य मते कोन कहिबा पय कहछि। तेबे जेतेबेला आमे एकत्रित होइ बसु
সেই সময়ে এই বিষয়টি আমি ধ্যান করিবা কিন্তু তা পূর্বরু আমাকে পবিত্র আত্মাকে আমার মধ্যে নিমন্ত্রণ করা আবশ্যক কারণ পবিত্র আত্মা যথার্থরে আম মধ্যে প্রভুঙ্কর ইচ্ছা শুণবাই সাহায্য করতে তেণু আমার গ্রামে কিংবা প্যারিসে যেত আমি বসু সেই সময় আমি প্রভুকে শুণবা দ্বিতীয় আমি যা পঠন করিছু বা চিন্তা করিছু সেই বিষয়টি পরস্পর মধ্যে আমি আমি ভাব বিনিময় করিবা আমি অন্য মানুষ জনাইবা যে আমি প্রভু মতো কম কোথায় বা এই পৃথিবী আমার যে পরিস্থিতি অছি এই পরিস্থিতি কেমি খ্রিস্টীয় জীবন যাপন করা কথা সেই বিষয়ে প্রভু মতো কম কোথায় এই বিষয় গুড়া আমি চর্চা করিবা তবে এই সিনড বর্ষ সময় এইটা আমার সমস্ত বিশ্বাসর এক নবীকরণ বর্ষ হব এবং এই বর্ষে আমি বিশেষ ভাবে আমার জীবনকু পরিবর্তন করা আবশ্যক আমি যেমিটি পুরোনা জীবন যে অছু এবে বর্তমান সিনড পরে আমার এক নয় জীবন জীবা আবশ্যক আমি পরস্পর মধ্যে যেভাবে ব্যবহার করুছু তাহা পরিবর্তন হওয়া আবশ্যক আমার পারিবারিক জীবন কেমিতি অছি স্ত্রী পুরুষক মধ্যে পিলা ছুঁক মধ্যে কিংবা গাঁরে সাই পড়শা ভাই ভী মানে আমার সম্পর্ক কেমিতি অছি তাহা মধ্যে আমার পরিবর্তন করা আবশ্যক এবং পরিবর্তন করে পারিবা যদি আমি প্রকৃতরে ঈশ্বরঙ্কর বাক্য শ্রবণ করিবা এবং পবিত্র আত্মাঙ্কর অনুপ্রেরণারে আমি আমার জীবনকু আগুকু নেওয়াই চেষ্টা করিবা তবে এই সিনদীয় বর্ষ ঘোষণা বা উদ্ঘাটন সময়ে মু আপন মানুষ অনুরোধ করছি কিছুটি বিষয় আপন মানে মনে রাখবে যে সর্বপ্রথম হল এই কার্যক্রমে আপন মানে সম্পূর্ণ হৃদয়ে সহভাগিতা করবে এবং আপন মানে বিনা দ্বিধারে অন্য মানুষ নিজে যা অনুভব করুছেন আধ্যাত্মিক ভাবে সেগুলো আপন মানে ব্যক্ত করবে এবং আমি সমস্তে একাঠি বসি চিন্তা করা যে আমাকে প্রভু কম কহতি এবং কেমিতি জীবন যাপন করা আবশ্যক এবং কেমিতি আমার পারিবারিক বা সামাজিক জীবনকে পরিবর্তন করা আবশ্যক এই সকল বিষয় আমাদের চিন্তা করা আবশ্যক তবে এই সিনড বর্ষে আমার যে সংকেত দিয়া যাইছি সেতিরে তিনোটি সংকেত আছে প্রথম হলে গোটে সূর্যভলি সংকেত আছে যার অর্থ হল যে যীশুখ্রিস্ট আমাদের মধ্যে আলোক বা আমাদের মধ্যে জ্যোতি প্রকাশ করছেন এবং সি আমাদের জ্যোতি আমাদের জীবনকে পরিবর্তন করিয়া পাই আমাদের পারিবারিক পরিবর্তন পাই সামাজিক পরিবর্তন পাই সি হি আমাদের আলোক বা সূর্য তুল্য দ্বিতীয়রে আছে গোটে গছ ভলি আউ সেই গছ বা বৃক্ষ সেই গোটে জীবন্ত বৃক্ষ যে আমি যেতবে খ্রিস্টঙ্কর আলোক পাও সেই সময় আমি সমস্তে জীবিত হব এবং সেই বৃক্ষ হচ্ছে জীবন্ত বৃক্ষ আর জীবন্ত বৃক্ষর উদ্দেশ্য কোণ ফল উৎপন্ন করা তদ্রূপ আমি যেতবে খ্রিস্টঙ্ক সহিত সংযুক্ত হো সেই সময় আমি জীবন প্রাপ্ত করু এবং প্রভুঙ্কর উত্তম ফল পবিত্র আত্মাঙ্ক আধ্যাত্মিক ফল আমি আমার জীবনের পরিবারে সমাজে আমি ফল উৎপন্ন করে পারিবা তৃতীয় চিহ্ন অছি সেইটি দলে লোক যাচ্ছেন চালিকি আগকু যাচ্ছেন ইয়ার অর্থ হল যে প্রভুঙ্কর যে সূর্যর আলোক বা জ্যোতি আমি লাভ করু এবং আমি নিজে তাহার জীবন প্রাপ্ত করু সেই জীবন প্রাপ্ত কলা পরে আমি সমস্ত একত্রিত হয়ে আমি প্রভুঙ্ক নিকটক যাত্রা করু তবে এই দল যাচ্ছেন ইয়ার অর্থ হল যে প্রভুঙ্ক নিকটক যাত্রা করা এবং সিনদর অর্থ মধ্যে তাহা সিনদর অর্থ একত্র যাত্রা করা এবং সেমানে ব্যক্তিগত হিসাবে সেমানে যাত্রা করুনাহান্তি সেমানে পরস্পর মধ্যে দুঃখ যন্ত্রণা খুশি সব কিছু সেমানে সহভাগিতা হয়ে সেমানে বিশ্বাসর পথরে সেমানে যাত্রা করছেন কারণ যীশুখ্রিস্ট কইছেন মু হি পথ জহন 14 অধ্যায় 6 পদরে সে কথা কহতি এবং সেইটি আউ গোটে বিষয় লেখা হয়েছে পাঁচটি কলরে সেই লোক মানকর পোশাক আছে সে লোক মানে পাঁচটি কলরর পোশাক সেমানে পিঁধিছেন এই পাঁচটি কলরর উদ্দেশ্য হল যে আম মধ্যে কোণী প্রভেদ না আমি সমস্তে ঈশ্বরঙ্কর সন্তান সন্ততি তেণু আমি এই গাঁর হো সেই গাঁর হো এই জাতির হো সেই জাতির হো কিংবা এই দেশর হো সেই দেশর হো এই ভাষা হো কিংবা সেই ভাষা হো আমি সমস্তে প্রভুঙ্ক সহিত এক কিন্তু আমার গোটে সুন্দরতা আছে আমি বিভিন্নতা আছে কিন্তু সেই বিভিন্নতা মধ্যে আমি সমস্তে এক এবং সেই গছর দুইটি বাহুঙ্গা আছে
এবং সেই গছ এবং বাহুঙ্গা এবং সূর্য উপরে এহা এক গোটে মনিষ বলে দেখা যায় তবে এই মনিষর উদ্দেশ্য হল যে খ্রিস্ট মণ্ডলী হচ্ছে খ্রিস্টঙ্কর শরীর গোটিয়ে শরীরের যেমিতি আমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অছি তদ্রূপ এই সংকেতরে মধ্য আমি সমস্তে খ্রিস্টঙ্কর জনে জনে অঙ্গ প্রত্যঙ্গ তেণু এই সিনডর মূল উদ্দেশ্য হল যে আমি একতারে বাঁধিয়া খ্রিস্টঙ্কর বিশ্বাসের দৃঢ় হওয়া পরস্পর মধ্যে স্নেহ প্রেম এবং পরস্পর মধ্যে ক্ষমা পরস্পরক সাহায্য করা এই মনোবৃত্তি নিয়ে আমি আগুন যা কিন্তু আগে কথা এটি আমি মনে রাখা পড়ব যে এই মানে যাত্রা করছেন এক লক্ষ্য পথরে তেণু আমার লক্ষ্য পথ এই পৃথিবী নুহ আমার লক্ষ্য পথ হল স্বর্গ তেণু এই তীর্থযাত্রার আমি যেত অছু আমি সিনডীয় জীবনযাপন করা খ্রিস্টঙ্ক সহিত যার ফলরে অন্তিম সময় আমি তাহলে স্বর্গ রাজ্যকে প্রবেশ করে পড়া তেণু প্রিয় ভাই ভী মানে আপন মানুষ অনুরোধ করছি পুঁথ যে এই সিনডীয় কার্যক্রমে এ এক আধ্যাত্মিক কার্য এটা সম্পূর্ণ ভাবে সামাজিক নুহ কিংবা সম্পূর্ণ ভাবে এটা রাজনৈতিক নুহ এটা বিশেষ করে আধ্যাত্মিক এবং বিশেষ করে আমার মধ্যে সম্পর্ক স্থাপন করার গোটি কার্যক্রম তেণু আপন মানে নিজ নিজকে প্রস্তুত করতু আপনার হৃদয়ের মনরে আত্মারে আপন মানে সিদ্ধ হুম যেভাবে এই কার্যক্রমে আপন মানে সফল ভাবে অংশগ্রহণ করে পার প্রভু আমার সমস্ত আশীর্বাদ করতু এবং বিশেষ করে মু প্যারিস প্রিস্ট মানুষ অনেক প্যারিস ফাদর মানুষ মু অনুরোধ করুছি যে আপন মান নিকটক আমি গোটিয়ে মিশার গোটে প্রসিজর পঠাইবু ওড়িয়ার এবং ইংলিশে আপন মানে 17 তারিখ দিন তাকে যেতে দূর সম্ভব ফলো করবে এবং লোক মানুষ বুঝাইবে যে এই সিনডর অর্থ কণ তা সাথে সাথে এটা 17 তারিখের বি আমার ইয়ে ইলেকট্রোনিক মাধ্যমে আমার কোণ বিকাশ সঞ্চার অনুষ্ঠান তরফ তাকে ইউট্যুব্রে তাকে সম্প্রসারণ করা যাব আর যে চাহুমান সেতিরে যোগদান করে পারবে এবং তার সাথে সাথে আমি মধ্যে পরে পরে কিছু লিটারেচর বা কিছু লেখা ফাদার মান নিকটক আমি পঠাইবু সে আপনার সূচনা দেবে তেণু পুঁথরে সমস্ত অনুরোধ করুছি যে এই সিনডীয় যাত্রার আম ডাইসেসে আপনার সক্রিয় ভাবে অংশগ্রহণ করতু প্রভু আপনার মঙ্গল করতু এবং পবিত্র আত্মা আপনার পরিচালনা করতু সমস্ত ধন্যবাদ আজ জয় যীশু।